জি, আসসালামু আলাইকুম। বেসিক্যালি আমার গাড়ি ড্রাইভিং গিয়ারে থাকলে, ডি তে থাকলে কোনো ধরনের কাঁপাকাঁপি ছাড়াই স্লোলি বন্ধ হয়ে যায়। সো আমি আ গাড়ি সার্ভিসিং করানোর পরেও আমি সব মোবিল-টোবিল চেঞ্জ করানোর পরেও সমস্যাটা এক্সিস্ট করে এবং ইন্টারেস্টিংলি এটা গ্যাসে হয় না, তেলে হয়। সো আমার যেহেতু আ তেলে হচ্ছে, সো আমি ফুয়েল সিস্টেমটা পুরাটা একটা রিভিউ করানোর চিন্তা করছিলাম। তো ওইখানে ভাইয়ার ভিডিও দেখি, বেসিক্যালি ফেসবুকের ভিডিও দেখি আসা ভাইয়ার কাছে। থ্যাংক ইউ। থ্যাংক ইউ। আচ্ছা, তো এটা হচ্ছে আমরা যে প্রবলেমটা পাইলাম, ভাইয়া অলরেডি শুনেছেন উনি কি প্রবলেম ফেস করতো। তো এটাতে হচ্ছে এটা যে ৯১,০০০ কিলোমিটার চলছে এবং হচ্ছে এটার গাড়ির মডেল ইয়ার হচ্ছে 2005। তো এটার এই ৯১,০০০ কিলোমিটার বা 2005 থেকে এখন পর্যন্ত অ্যারাউন্ড ২০ বছর, এই ২০ বছর সময়ের মধ্যে এটার ফুয়েল ফিল্টারটা চেঞ্জ করা হয়নি। হ্যাঁ, এটা হচ্ছে এটার পুরনো ফুয়েল ফিল্টার। ফুয়েল ফিল্টারটা কমপ্লিটলি ব্লক হয়ে গেছে। হ্যাঁ, কমপ্লিটলি ব্লক হয়ে গেছে। এই ফুয়েল ফিল্টারটা ব্লক হয়ে যাওয়ার কারণে যেটা হতো, আমার যখন জ্যামে থাকতাম, যখন ড্রাইভ কন্ডিশনে জ্যামে থাকতাম, তখন যেটা হতো আমার ঠিক মতো ফুয়েল ডেলিভারি হতো না বা ফুয়েল প্রেশারটা প্রপার হতো না।